नमस्कार, न्यूज टुडे इंडिया में आप लोगों का स्वागत है। इस वक्त देख पा रहे हैं इस्लामपुर के जो कांग्रेस का कार्यालय है, उस कार्यालय में देख पा रहे हैं दीपा दास मुंशी जो है इस वक्त आप पहुंचे हैं और यहां पर जो है एक सांगठनिक सभा का स्वागत किया जाएगा कांग्रेस की ओर से। इस वक्त दीपा दास मुंशी सीधी तस्वीरें देख पा रहे हैं, इस्लामपुर में इस वक्त आप पहुंची है दीपा दास मुंशी महाशया। सीधी तस्वीरें देख पा रहे एकाधिक नेतृत्व बिंद साथ ही साथ दीपा दास मुंशी का स्वागत करने के लिए इस्लामपुर महकुमा के विभिन्न क्षेत्रों से यहां पर आप पहुंचे हैं और दीपा दास मुंशी के साथ साथ इस्लामपुर ब्लॉक के ब्लॉक सभापति डॉक्टर सादिकुल इस्लाम साथ ही साथ देख पा रहे हैं मास्टर मुस्तफा साहब चाकुलिया से आए हुए हैं तथा एकाधिक नेतृत्व बिंद यहाँ पर उपस्थित हुए। आप सभी को बताना चाहेंगे दीपा दास मुंशी इस वक्त जो है इस्लामपुर के टाउन जो कार्यालय है कांग्रेस का, उस कार्यालय में आप पहुंची हैं। सीधी तस्वीरें देख पा रहे हैं न्यूज टुडे के पर्दे पर। हम लोग सीधे बात करने की कोशिश करेंगे कि किन कारण से आज आप पहुंचे हैं कुछ विषयों को लेकर। आयुष्मान रोल को लेके आना। आप सभी को बताना चाहेंगे सीधी तस्वीरें देख पा रहे हैं इस्लामपुर ब्लॉक और शहर कांग्रेस कार्यालय से, जहां पर आज दीपा दास मुंशी आप पहुंची हैं और यहां पर कांग्रेस की ओर से भव्य स्वागत किया जा रहा है उनका डॉक्टर सादिकुल इस्लाम साथ ही साथ चाकुलिया के ब्लॉक सभापति मास्टर मुस्तफा साहब देख पा रहे हैं इस वक्त स्वागत करते हुए दीपा दास मुंशी महाशया का। मैं पीसीसी मेंबर जनाब एडवोकेट सुजीत दत्त से रिक्वेस्ट करूंगा कि आप बोर्डिंग का फॉलो करें। मैं श्री अल्तमा चौधरी आईएनटीयूसी प्रिंसिपल से रिक्वेस्ट करूंगा। मैं रिक्वेस्ट करूंगा टाउन प्रेसिडेंट तन्वीर रजा से कि वो फॉलो से बोर्डिंग का स्वागत करें। मैं डिस्ट्रिक्ट के लीडर जनाब कमरू साहब से रिक्वेस्ट करूंगा के मोदी का स्वागत करें। इस्लामपुर के जो ब्लॉक प्रेसिडेंट डॉक्टर सादिकुल को ये सारे फूल जितने भी अच्छा आपने सब एक पूछे जान किसी जॉइनिंग आ चें तार पर आलोचना होगे पहले ही बताना पाएंगे कि दीपा दास मुंशी के हाथों आज कांग्रेस की ओर से योगदान सभा भी रखा गया है। पहले वो योगदान सभा दिखाएंगे, उसके बाद हम लोग सीधे बात करने की कोशिश करेंगे दीपा दास मुंशी से, जो कि एक समय जो है उत्तर दिनाजपुर जिले में कांग्रेस की राजनीति के जो है मूल केंद्र हुआ करती थी तथा इस वक्त बाकी सबाई बसे जान प्लीज बसे जरा जॉइन हो ते आगे जॉइन कराए दी तरह आलोचना जा जॉइनिंग जो करेंगे वो जरा नाम बोलिए सुपर लिस्ट है नाम बोलिए है सुपर लिस्ट नहीं बनाया है ना लिस्ट दरकार नहीं सुपर को बोलो जो ज्वाइन करेंगे मेन लोग इधर आ जाए ना गोविंदपुर अच्छा शुने জেলা পুলিশের জন্য রেডি করতেছি।
वंदे मातरम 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 তৃণমূলে চলে গিয়েছেন এবং মানুষের একটা আস্থা ছিল যে বাইরন সেরকমই একটা নেতা, কিন্তু চলে যাওয়ার পরে কি মনে হচ্ছে বাম কংগ্রেসের জোট সেটা কোনো একটি কম হয়ে গেল এটা মনে হচ্ছে? জোটটা কোথাও কমেনি এবং কংগ্রেসের মানুষের উৎসাহ কমেনি, কারণ তৃণমূলের ঘরের মধ্যে যে ঝগড়া বা কুণ্ডল সেটা সামলাতেই তারা এতই অস্থির। পঞ্চায়েত নির্বাচনটা কবে হবে সেটাও কেউ বলতে পারছে না। এবং এই যে একটা কংগ্রেস ভেঙে তৃণমূলে যোগদান করানো, যেটা তৃণমূল সরকার আজকে নয় বহু বছর ধরে করে আসছে, যখন আমাদের সঙ্গে অ্যালায়েন্সে ছিলেন তখনও করেছেন, কংগ্রেস অফিস দখল, কংগ্রেসের মানুষদের উপর বিনা কারণে কেস দেওয়া, মিথ্যা কেস দেওয়া, এগুলো তারা তখনও করেছেন এবং এখনো করে আসছেন। এবং এই যে একটা এমএলএদের টেনে নেওয়া, সেটা হামিদুলের সময়ও আমরা দেখেছি এই জেলায়, নির্দল জেতার পরেও তাকে তৃণমূল নিয়ে নিয়েছিল, তারপরে একাধিক এমএলএ আমাদের জেলার থেকেও গেছে এবং সারা বাংলা থেকেও গেছে। কাজেই এই এটা একটা তৃণমূলের চাল এবং এই সেখানে বাইরন বিশ্বাসকে তারা নিয়ে নেবে, এটা আমাদের একটা আশঙ্কা ছিলই। কিন্তু এতে আপনি যে প্রশ্নটা করলেন, মূল প্রশ্নে আসি, যে যে মানুষটা একজন এমএলএ যখন চলে যান, আপনারা দেখেছেন যে সাগর দিঘির মানুষ কিন্তু তীব্র প্রতিবাদ জানিয়েছেন এবং ধিক্কার জানিয়েছেন। তারা বলেছেন যে যাকে আমরা কংগ্রেসের টিকিটে জিতিয়েছি তার এইভাবে চলে যাওয়া, মানুষ কিন্তু কংগ্রেস এবং বামের যে জোট তাদের প্রতি আস্থা ফেরাচ্ছে। এর মধ্যেই কিন্তু অনেক রকমের একটা জল্পনা তৈরি হয়েছে, যেমনটাই অনেকে বলছেন যে তাকে ভয় দেখিয়ে তৃণমূলে নিয়ে যাওয়া হয়েছে এবং তার পাশাপাশি ভয় দেখিয়ে লোভ দেখিয়ে টোপ দেখিয়ে অনেক ভাবেই, বিশেষ করে ভয় দেখিয়ে বেশি করে কংগ্রেস ভাঙিয়ে তৃণমূল মানুষদের নিয়ে গেছে এবং মিথ্যে কেসের মামলায় ফাঁসিয়ে দেওয়ার একটা ভয়, যেটাতে অনেকেই ভয় পেয়েছেন এবং চলে গেছে, এবং কোথাও কোথাও লোভ দেখিয়েও তারা আমাদের দল থেকে লোকেদের ভাঙিয়ে নিয়েছে। কাজে এটা তাদের একটা তাদের দলকে টিকিয়ে রাখার একটা চেষ্টা। কিন্তু আমার মনে হয় তৃণমূলের এই ধরনের হর্স ট্রেডিং না করে আমার মনে হয় তাদের নিজের দলীয় কোন্দলটা আগে ভাঙানো দরকার, তার জন্য তাদের পদ্ধতি তৈরি করতে হবে। তা না হলে যেভাবে সারা বাংলায় তৃণমূল ছেলে অন্য দলে মানুষরা যোগ দিচ্ছে সেটাও কিন্তু আপনাদের হিসেবের মধ্যে আনতে হবে। সেটা তো আমাদের প্রদেশ সভাপতি জবাব দেবেন এবং দিয়েছেন। কংগ্রেসের কার্যালয়ে আসলেন, কত লোক যোগদান করলো আপনার হাত ধরে?
আজকে তো কংগ্রেসের কার্যালয়ে যোগদানের একটা যে প্রক্রিয়া ছিল সেটা আমরা বড় করে ইসলামপুরে পরে করব। আজকে যেহেতু আমি আসছি সেহেতু কয়েক কিছু মানুষ অন্য দল থেকে যারা দেখা করতে আসবেন গোবিন্দপুর থেকে বলেছিলেন তারা এখনো এসে পৌঁছনি, পৌঁছবে না, জুম্মার দিন বলে দেরি হচ্ছে। আর যারা যে মহিলারা আজকে এলেন আমাদের দলে জয়েন করলেন তারা কিন্তু অন্য দলে ছিলেন না, তারা আমাদের দলীয় পতাকাটা হাতে নিলেন। একজন তো প্রার্থী হয়েছিল আর আরেকজন দলীয় পতাকাটা নিলেন, তারা কেউ মানে প্রত্যক্ষ ভাবে রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন না কিন্তু আজকে কংগ্রেসের দলে। এরা ইসলামপুর সামনে এবং রামগঞ্জ সামনে 24-এ নির্বাচন রয়েছে লোকসভা, কি মনে হচ্ছে বিরোধী যেটা একজুট হওয়ার কথা হচ্ছে, সামনে 12 তারিখে একটা মিটিংও রয়েছে পাটনাতে, কি মনে হচ্ছে তৃণমূল কংগ্রেস আর কংগ্রেস কি একদিকে রাজ্যে দেখা যাচ্ছে যে কংগ্রেসের বিধায়ক ভাঙছে, তো কি মনে হচ্ছে 24-এর যে লড়াই রয়েছে সেই জায়গায় কি কংগ্রেস তৃণমূল কংগ্রেস একসঙ্গে থাকবে, এ বিষয়ে আপনাদের দলের কি প্রতিক্রিয়া থাকবে? দেখুন, পলিটিক্স ইজ অ্যান আর্ট অফ পসিবিলিটি, যে কোনো সময়ে যে কোনো রকম পরিস্থিতির মোকাবিলা করতে, বিশেষ কোনো পরিস্থিতির মোকাবিলা করতে অনেক সময় বিভিন্ন দল এক ঐক্যবদ্ধ হন এবং এই মুহূর্তে বিজেপিকে পরাস্ত করতে আমার মনে হয় সর্বদলের একজোট হওয়াটা খুব জরুরি এবং সেটা শুধু আমার বক্তব্য বা কংগ্রেসের বক্তব্য হলে হবে না, সেটা ভারতবর্ষের যতগুলো রিজনাল দল আছে তাদের সকলের বক্তব্য এক হতে হবে এবং তার জন্য নীতিশ কুমারজি একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে, সেই চেষ্টায় তিনি অনেকটাই সফলতা লাভ করেছেন। এবং আপনি যেটা বললেন কিছুদিন বাদে পাটনাতে মিটিং আছে, সেই মিটিংয়ের কি পরিস্থিতি তৈরি হয় দেখে তার ফলাফল দেখে নিশ্চয়ই কংগ্রেস, দেখুন কংগ্রেস সবার সঙ্গে একসঙ্গে চলতে রাজি আছে, এই কথা কংগ্রেস সবসময় বলে আসে, আমাদের রাহুল গান্ধী সবসময় বলেছেন যে, এবং খার্গেজিও এই কথাটা বারবার বলছেন আমাদের সভাপতি, যে আমরা যে কোনো সেকুলার দলের সাম্প্রদায়িক দলের সঙ্গে আমাদের কোনো রকম গণিবনা হবে না, কিন্তু সেকুলার দলের সঙ্গে সবসময় আমরা এক হতে রাজি আছি, এক প্ল্যাটফর্মে আসতে রাজি আছি, সেখানে বাকি দলদেরও তাদেরও তৈরি হতে হবে একসঙ্গে আসার, কারণ বিভিন্ন স্টেটের পরিস্থিতিটা আলাদা। যেমন আপনি বললেন যে এখানে তৃণমূল কংগ্রেসকে ভাঙাচ্ছে, তেমনি উত্তরপ্রদেশেও একটা পরিস্থিতি অন্যরকম, বিহারের পরিস্থিতি আরেক রকম, তেলেঙ্গানার পরিস্থিতি আরেক রকম, কাজে এক একটা স্টেটের তাদের নিজস্ব রাজনৈতিক ইকুয়েশন আছে, সেইটা হিসেব করে যদি দেখা যায় তাহলে সব দলকে একসাথে আনার যে চেষ্টাটা নীতিশ কুমারজি চালাচ্ছেন আমার মনে হয় এটা খুব একটা পজিটিভ প্রচেষ্টা। বলছি এই এলাকার রাজনীতির সঙ্গে আপনি দীর্ঘদিন ধরে যুক্ত রয়েছেন, কিছুদিন বেশ কিছুদিনের মধ্যে দেখা যাচ্ছে একের পর এক রাজনীতি হিংসার কারণে মৃত্যু হচ্ছে, যারা মরছে তারাও তৃণমূল, যারা মারছে তারাও তৃণমূল, কি বলবেন? সেটাই তো আমি বললাম, তাদের তৃণমূলের নিজস্ব কন্দল আগে তারা মেটাক, আগে রাজ্যে শান্তি ফিরিয়ে আনার রাস্তাটা তারা তৈরি করুক, কারণ যেভাবে মানুষের মৃত্যু হচ্ছে, মৃত্যু তো কখনোই কারোর কাছে অভিপ্রেত নয়, সবাই চান যে তারা শান্তি থাকুক। এবং তৃণমূল এই পশ্চিমবঙ্গে আসার পরে আমরা বাম জামানাতেও দেখেছি অনেক সময় অনেক রকম হিংসাত্মক ঘটনা ঘটেছে, রাজনৈতিক হিংসা, কিন্তু এখন যে রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়ে গেছে, কোনো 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 জায়গার একটা হিন্দু মুসলমানকে কেন্দ্র করে হোক, একটা ধর্মীয় একটা পরিস্থিতি তৈরি করে হোক বা ব্যক্তিগত আক্রোশে হোক, সেটা সব কিছুই কিন্তু এখন এত নৃশংসতায় গিয়ে পৌঁছচ্ছে যে জিনিসটা কিন্তু আগে বাংলায় ছিল না। এমনকি রাজনৈতিক দলের নেতানেত্রীদের যে পরিভাষা, যে ভাষা আজকাল ব্যবহার তারা করেন, এটাও কিন্তু বাংলায় আমরা কখনো দেখিনি। কাজে বাংলায় যে নতুন রাজনৈতিক কালচার তৈরি হচ্ছে এটা, এটার সঙ্গে কিন্তু বাঙালিয়ানার কোনোভাবেই যুক্ত নয়, বাঙালি আনা কোনোভাবে যুক্ত নয়, যার জন্য বাঙালি কিন্তু একটা সময় অতিষ্ঠ হওয়া শুরু হয়ে গেছে এবং বিভিন্ন জায়গায় যে মানুষ ভেঙে বিরোধী পক্ষের দিকে আসছেন সেটা কিন্তু তার একটা সূচনা। একটা বিষয় জেলার কথায় আছে যে এই জেলার কালী ইমরান রাম সে কংগ্রেসে আসার পরে কিন্তু কংগ্রেসের মাটি কিন্তু ক্রমশ শক্ত হতে শুরু করেছে, সামনে পঞ্চায়েত ভোট, কি মনে হচ্ছে যে এই শক্ত মাটিটা ধরে রাখতে পারবে? দেখুন ভিক্টর, আমাদের আলিম রানস রামস আসার পরে আমাদের চাকুলিয়াতে এবং পার্টলি গোয়ালপুকুরে, যেহেতু সেখানেও ফরওয়ার্ড ব্লকের একটা শক্তি ছিল আগে, সেই জায়গাটাতে আমাদের ফরওয়ার্ড ব্লকের বেশ কিছু নেতা এসছেন এবং বাম ফ্রন্টের দিকেও কিছু লোক গেছেন, কিছু লোক কংগ্রেসের দিকে এসছেন, কাজে কংগ্রেসের শক্তি নিশ্চয়ই বেড়েছে, যে কেউ যে কোনো এক্স এমএলএ বা এক্স মন্ত্রী হাফিজ আলম সাহেব
তারা আশাতে নিশ্চয়ই কংগ্রেসের শক্তি বেড়েছে, ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু মাটিটা মানে জমিটাতে কতটা আমাদের শক্তি বেরিয়েছে সেই পরীক্ষাটাই তো পঞ্চায়েতের সময় আমরা ফলটা দেখি। এখন মুশকিলটা হচ্ছে পঞ্চায়েত এখনো অব্দি হলো না, কবে হবে তারও কোনো নিশ্চয়তা নেই। আজ এটা আমরা অপেক্ষা করছি পঞ্চায়েতে আমাদের প্রত্যেক বুথে শক্তি কতটা বেড়েছে তার ফলাফলটা তখনই বুঝতে পারবো। আচ্ছা এবার আপনারা জানেন আমাদের সবার কথা শুনে আমি বেরিয়ে